অষ্টতর শত নাম নীল নারায়ণ, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলো রাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। আহা, কি অপূর্ব গান! এই গান রাধা মাধবের কানে না পৌঁছে পারে? তাই তো মা, ভক্ত যেমন ভগবানের সন্ধানে থাকে না, ঠিক তেমন ভগবানও তো সঠিক ভক্তের সন্ধানে থাকে। বলুন ঠিক। নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ, বৃন্দাদতি দিল নাম বৃন্দাবন চন্দ্র, নন্দের নন্দন নাম রাখিল শ্রী নন্দ, বৃন্দাদতি দিল নাম বৃন্দাবন চন্দ্র, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, অষ্টতর শত নাম নীল নারায়ণ, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলো রাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। দেখুন মা, আমরা এতক্ষণ মালার খোঁজ করছি, আর চারু ঠাকুরের মন্দিরে না এসে কোনো কিছু না জেনেই ঠাকুরের জন্য মালা গাচ্ছে। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, নামেরও সহিত আছেন আপন শ্রীহরি, নামেরও সহিত আছেন আপন শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যার নাম শ্রবণে হয় পাপ বিমোচন, কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম ভানু আছিস নাকি রে? ভানু, আরে আরে পিসি তুমি, আরে পিসি তুমি তুমি ভালো থাক কতদিন ভাই, ভালো থাক। পরে এলে পিসি, কতদিন পরে। শরীরের যা অবস্থা, উঠতেই পারিনি, জানিস তো সবই। বিয়েতেও আসতে পারলাম না, তবু তোর ওষুধের গুণে এখন একটু হাঁটাচলা করতে পারছি। বাহ, যাক, শুনেও ভালো লাগলো তুমি ভালো আছো। এসো বসবে, এসো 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 বসো, বসো। ভালো আছি বলেই তো নিজেই হেঁটে হেঁটে চলে এলাম। চারু মায়ের আমার এত ভালো ঘরে বিয়ে হয়েছে, এতে আমি খুব শান্তি পেয়েছি রে। আর আমার নিজের পাপটাও কিছুটা কমেছে। পিসি, সবই তোমাদের আশীর্বাদ। চারু চুমকি আমার দুই মেয়েকে ভালো ঘরে বিয়ে দিতে পেরেছি, এতে আমি খুব নিশ্চিন্ত। চোখ বুঝলেও আমার আর কোনো চিন্তা নেই। বালাই ষাট, পিসির সামনে মরার কথা বলতে আছে কখনো? আর ভানুরে, আমাদের চারুর খারাপ হতেই পারে না, ওর ভালো হতোই। তুই কি ভাবিস শিউলি নেই? আছে আছে, কোথাও না কোথাও সে আছে, আর সেখান থেকেই সেই চারুমাকে দেখছে। শিউলি চারুকে দেখছে কিনা আমি জানি না পিসি, তবে এইটুকু আমি জানি যে আমার চারুমা খুব কষ্ট করেছে। ওর যাতে আর কোনো কষ্ট না হয়, সেইটুকু বাপ হিসাবে ওইটুকু আমি চাই। বাপের ঘরে মেয়েদের আর কদিন, শ্বশুর বাড়ি হলো আসল ঠিকানা, আর সেখানেই সে ভালো আছে। আর এটা হয়েছে শিউলির আশীর্বাদে, ওর মায়ের আশীর্বাদ ওর সঙ্গে আছে। কথায় বলে না, যার মা বাপ পুণ্যবান তাকে রক্ষা করেন ভগবান। কাল কাল চারুমার সঙ্গে না ওর মাকে নিয়ে কথা হচ্ছিল, আর কথায় কথায় না আমি ভুলেই ফেললাম। কি বললি রে ভানু? বলতে চাইনি, জানো তো, কথা উঠলো তাই।
পিসি জানো, কাল সারা রাত না আমি ঘুমোতে পারিনি। ওই মাঝে মধ্যেই না ওই কথাগুলো আমার মনের মধ্যে আসছিল। কি বলেছিস চারুকে? ওই শিউলি যখন চলে গেল, চারু তো তখন খুব ছোট, ওর ওর না মায়ের কথা মনেও ছিল না, মানে মনে থাকার কথাও নয়। এইসব কথাগুলো বলছিলাম। আর কথায় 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 এটাও বলে ফেলেছি যে ওর মায়ের মৃত্যুটা স্বাভাবিক ছিল না, বলে ফেলেছি। ওয়াও, কি সুন্দর হয়েছে এটা। বড় বৌদি, তুমি তো একেবারে লেডি সব্যসাচী। হ্যাঁ, সব্যসাচী? চারু, আমি বলছি, এই যে আপনি এত সুন্দর গান গাইলেন আর তার সাথে মালাটাও গেঁথে ফেললেন, যে দুটো কাজ সমানভাবে একসাথে করতে পারে তাকে সব্যসাচী বলে। দাদাভাই জানো, বড় বৌদি এই পুরো কাজটা চোখ বন্ধ করে করেছে। চোখ বন্ধ করে না দেখেই এত সুন্দর একটা মালা গেঁথে ফেললো। আর তার সাথে সাথে আমিও শিখে নিলাম কিভাবে মালা গাঁথতে হয়। এবার দেখো আমি স্কুলে গিয়ে আর্ট অ্যান্ড ক্রাফট ক্লাসে কি করি। বনি, তুমি মালা গাঁথবে নাকি? শুধু মালাই গাঁথবো না, একেবারে চোখ বন্ধ করে মালা গাঁথবো। আমাদের স্কুলে এরকম আগে কেউ দেখেনি, আমি সবাইকে চমকে দেবো। শোনো বনি, কাউকে চমকে দেওয়ার জন্য তুমি কখনো কিছু করবে না। তুমি যে কাজটা করতে চাও সেই কাজটায় তোমাকে নিজেকে আগে দক্ষ হতে হবে। তাহলে দেখবে সবাই আপনা থেকেই চমকে যাবে, তোমাকে আলাদা করে কিচ্ছু করতে হবে না। ইয়েস, এটাই হলো আসল কথা। চোখ বন্ধ করে কিছু করতে হলে সেখানে অনেস্টি লাগে, কোনো ফাঁকিবাজি চলে না। মানে আমি যে এত ভালো একটা আইডিয়া পেলাম। তুমি আগে চোখ খুলে মালা গাঁথা শিখে নাও, তারপর তুমি চোখ বন্ধ করে মালা গেঁথো। আচ্ছা আচ্ছা, তুমি তো বললে না আমার মালাটা কিরকম হয়েছে? খুব সুন্দর। ও মা, দাদু ভাই তুমি কখন এলে? এমন সুন্দর গান শুনে কি ঘরে বসে থাকা যায় দিদি ভাই? যেমন সুন্দর তোমার গান হয়েছে, তেমনি সুন্দর হয়েছে তোমার মালা। দুটোই তুলনাহীন। কিন্তু বাবা, কি লাভ হলো বলো এত সুন্দর মালা গেঁথে? মানে মানেটা তো আজই বেটার বলতে পারবে। পিসিমণি, বুঝতে পারছো না তুমি কি বলতে চাইছো? আজও প্লিজ তুই যা না, গিয়ে তোর মায়ের সঙ্গে কথা বল। দেখ, এই কাজটা কিন্তু তুই সবচেয়ে ভালো করতে পারবে। কোন কাজ পিসিমণি? দেখ আর্য, অভিমান হওয়াটা তো স্বাভাবিক, তাই না? আর এই ক্ষেত্রে তো দুপক্ষেরই অভিমান জমে থাকার যথেষ্ট কারণ আছে। পিসিমণি, এটা মান অভিমানের বিষয় নয়। দেখ আর্য, তুই উল্টো দিকের মানুষটার ইমোশনটা বুঝতেই পারছিস না। দেখ, রাগ হওয়াটা স্বাভাবিক, আমারও রাগ হয়েছিল। নিজের বাবা মাকে ওরকম অসুস্থ অবস্থায় দেখলে কার মাথা ঠিক থাকে বল? পিসিমণি, এতে চারু আর আমাদের রাগ বা অভিমান কোনোটাই হয়নি। তাহলে ভালো, হাতে হাত দিয়ে বস থাক। আরে বাবা, তুই চারুকে বল না মল্লিকার পায়ে ধরে ক্ষমা চাইতে। পিসিমণি, তুমি কি বলছো আমি এখনো বুঝতে পারছি না। আরে আর্য, চারু কোনোদিনও রাধা মাধবের পুজো করবে না এটা হতে পারে তুই বল? হ্যাঁ, ও যেমন ভাবে পারুক মল্লিকাকে বোঝা, ক্ষমা চাক, দরকার হলে নাকে খত দিক, দিয়ে পারমিশনটা নিক ঠাকুর ঘরে যাওয়ার। এটা মা আর চারুর বিষয়। আর তাছাড়া মা চারুকে শাস্তি দিয়েছে, চারু সেটা মাথা পেতে মেনে নিয়েছে। এবার চারু ঠাকুর ঘরে সেদিনই যাবে যেদিন মা ওকে নিজে নিয়ে যাবে, তার আগে নয়। তাহলে আর কি চারু, নিজের গাঁথা মালা তুমি নিজের গলায় পরেই বসে থাকো। রাধা মাধবকে তো আর পড়াতে পারবে না। কেন পারবে না সোহিনী? বড় বৌমা তো চারুমাকে ঠাকুর ঘরে ঢুকতে বারণ করেছে। চারুমার গাঁথা মালাও রাধা মাধবকে পরানো যাবে না, কই এমন কথা তো বলেনি। কেন চারু দিদি ঠাকুর ঘরে কেন যেতে পারবে না? তোমার জন্য। আমার জন্য?
চারু দিদিকে বড় বৌমা আমার জন্যে ঠাকুর ঘরে যেতে নিষেধ করেছে? বলুন আমায় বলো, কি বলেছে বড় বৌমা? বাবা বাবা তুমি বসো, আমি আমি বলছি বাবা, বসো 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 বসো। চারুমা, রাধা মাধব বোধহয় তোমার গাঁথা মালার জন্যই অপেক্ষা করছিলেন। আমাদের গাঁথা মালা উনি গলায় পড়লেন না, বারবার খুলে ফেলে দিলেন। দাও, মালাটা আমাকে দাও। ঝিঝির বাতি